দেখুন কিভাবে খাওয়া দাওয়া করতেছে সে। মনে হইতেছে অনেক দিন ধরে সে খায় না কিছু, তো তাকে প্রতিদিনই খাবার দেওয়া হয়। কত খাবার লাগে ওর দেখেন। অন্য সব পাখির থেকেও বেশি খাবার খায়, কারণ তার মাংস পছন্দ, সে মাংস খাইতে ভালোবাসে। সে যখন খোলা আকাশে ঘুরে বেড়ায় তখন বিভিন্ন রকমের পাখি, বিভিন্ন রকমের ইঁদুর, ব্যাঙ এগুলো ধরে ধরে খাওয়া দাওয়া করে। এই পাখি 1 কিলোমিটার দূর থেকেও স্পষ্ট দেখতে পারে কোথায় কি আছে। উড়ন্ত অবস্থায় কোথাও শিকার পেলে সেখানে দ্রুতই গিয়ে আর কি শিকার করে তারপরে খায়।